আরে বন্ধুরা, এই তো কাপের মধ্যে করে লাল রং নিয়ে নিয়েছি, কিন্তু আজকে তো রং মাখানোর জন্য কাউকে খুঁজে পাচ্ছি না। তাতে কি হচ্ছে, আজকে আমি এই রাস্তার মধ্যে কিছু একটা এঁকে ফেলবো। আসলে বন্ধুরা, প্রতিদিনই আমি কারো না কারো গেঞ্জিতে অনেক সুন্দর করে ছবি এঁকে দেই, কিন্তু আজকে তো কাউকে খুঁজে পেলাম না। এই জন্য ভাবলাম আজকে রাস্তার মধ্যে কিছু একটা এঁকে ফেলি। আজকে রাস্তার মধ্যে এমন সুন্দর একটা ছবি এঁকে ফেলবো যেটা দেখলে যে কেউ অনেক খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, কথা বলতে বলতেই তো আমার ছবি আঁকা হয়ে গেছে। তো এবার চলো ছবিটি দেখে আসি। এটা দেখার আগে বন্ধুরা, তোমাকে যদি বলা হয় একদিকে সামান্য কিছু টাকা, অন্যদিকে মা, তাহলে তুমি কোনটা বেছে নিবে? তুমি যদি মাকে বেছে নাও তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে অবশ্যই মা লিখে যাবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর করে এই ছবিটা আঁকিয়ে দিয়েছি, যেটা দেখে রাস্তার লোকেরা অনেক খুশি হয়ে যায়।